নাটকের প্রথম দৃশ্য প্রায় প্রথম আর কি একটি বোকাচোদা শুইয়া আছে। এই দৃশ্যে বোকাচোদার গান মারা যায় নাই এখনো, কিন্তু সে শুইয়া আছে। সে জানে না এই নাটকে তার রোল কি। সে এমন একটি বোকাচোদা। এবার সে বোকাচোদা এটুকু তথ্য জানা গেছে, অর্থাৎ সে বোকাচোদামি করিবে। উত্তুঙ্গ পর্বতের খাজে যেখানে আমার বিচি আটকে গেছে, সেখান থেকেই যেন আমার চলার শুরু। ওই আকাশ মেঘে যখন শব্দ বাজে গুরু গুরু গুরু, গাছপালায় যখন হাওয়া বয় শন শন, তখন তুমি আমার ভালোবাসার ধন। বিন্ধ্য পর্বত যখন সিন্ধু পর্বতের সাথে গলাগলি করে আকাশে হেলান দিয়ে দাঁড়ায়, তখন আমার অবচেতন আমার চেতনা রাশি মারায় মারায় মারায়। আর টর্চ জলে সারা রাত আমার হাতে, ধোঁয়া উড়ে চলে কোন দূরে সুদূরে আকাশের প্রান্তে। তুমি ভাবো নাটক হচ্ছে, আমি বলি না, এ যে রঙ্গসভা নয়, এ জীবনের কারাগার। আমার পদে বাজে কারাগার, হাড়ে বাজে কারাগার, আমি ছারখার সেই যে কারাগার, সেই তো আমার কারাগার। না, তুমি এমন করে কারাগারকে অপমান করো না।
ওই দূর থেকে হেঁটে আসছে দেখো, ঘোড়া নিয়ে এক মানুষ। সে ঘোড়ার পাশে পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। সে উঠতে পারত ঘোড়ায়, কিন্তু ঘোড়ার প্রতি তার গভীর মমতায় সে আজ ঘোড়ায় চড়েনি। সে ঘাসে ঘাসে পা ফেলেছে বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে তার মন উঠেছে মেতে। না না না, তুমি আর সব বালের লিরিক দিয়ে নাটক রচিও না। দেখো ধোঁয়া উড়ে যাচ্ছে, সারা রাত টর্চ জ্বলছে আমার হাতে। ওই দূরে অন্ধকারে হারিয়ে গেল কালো প্রজাপতি। কি ক্যামেরার এক্সপোজারে তুমি ওকে ধরবে বলো? অন্ধকারে রাতে যদি কালো প্রজাপতি ওড়ে, তুমি কি ধরতে পারবে তার ছবি তোমার ক্যামেরায়? তুমি দেখতে যদি না পারো তাকে, হৃদয়ে ধরে রাখো। কল্পনায় দেখো কত গন্ডার ছুটে গেছে। ওই দূর আকাশ রেখায় পাখির সাথে উড়ে গেছে কত গন্ডার। কত মাছ মেঘ হয়ে সাঁতরাচ্ছে আকাশে। কত নগ্ন মানুষ ওই মেঘের উপরে মৃতদেহ হয়ে পড়ে আছে। না না, রাস্তা নয়, মানুষ নয়, মেঘ নয়, মৃতদেহ নয়, আমাকে এক টুকরো নকুল দানা এনে দিতে পারো তুমি? পিঁপড়ের সাথে ভাগ করে খাবো। দেখো মাংসের হাড়ের ফুটো দিয়ে শেষবার তুমি গলে গেছিলে, যখন আমি সে হাড্ডি ধরে চুষেছি। তুমি ভেবেছ আমি তোমাকে চুষছি, কিন্তু না, আমি চুষেছি তোমার হাড্ডি। এও জানো না ছোটবেলায় খেলেছিলে কাবাডি? সেই কাবাডি খেলতে খেলতে আকাশ থেকে পড়েছিল এক কালো জাদুকরের হাড্ডি। যে কালো জাদুকর একদিন সকালের কুয়াশার সাথে মিশে হারিয়ে গেছিল আকাশে। সূর্যালোক এসে পড়েছিল যখন, তার কালো পদে সে গেছিল হারিয়ে। কালো জাদুকর বলে তার পদ কালো হতে হবে, এ কথা আমি মানি নে। তুমি মানো না, সে কথাও আমি মানি নে। তাই তো দেখো এই রাতে তোমার জীবন কত দুর্বিষহ হয়ে উঠেছে। তুমি কি তা বুঝতে পারছো? আজ এইখানে তোমার জীবন কি পরিমাণ দুর্বিষহ হয়ে উঠেছে। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি নরপিশাচ। একবার তুমি তোমার নখ দিয়ে আমার শরীর চিরে দাও, আমার মৃত্যু ঘটিয়ে, তাহলেই আমি আরো ভালো বুঝতে পারবো। না না, তুমি পাতিহাসের পালকে আজ বলাকা খুঁজো না। তুমি ঘুমুরে ঘুমুরে খুঁজো না বুলেট। তুমি রাস্তার ওপরে শুয়ে শুয়ে গড়াগড়ি খেয়ে খুঁজো না বিপ্লব। তুমি দেখো বিধানসভায় কত গরু, গাধা, ছাগল, শুয়োর, নরাধম, পিশাচ এবং মূর্খ ভন ভন করছে। আজ বিধানের বাণী নিদানের সাথে গলাগলি করে মারে পদ। বিধানসভা দেখিয়ে আজ তোমার আমার হয় ক্রোধ। এই বোকাচোদাদের পদে লাথি মেরে আমি কি দিয়েছি ভোট? দেখো বোকাচোদারা শত্রুতা করে কখনো বাঁধিছে জোট।
শিব নয় ওরা ডাঙ্কি, অ্যাসেজ এবং গোট। তবু ধোঁয়া ওড়ে অন্ধকার ঘরে, তবু কখনো নেমে আসে আকাশ হতে মেঘ পরি, কখনো জল থেকে উঠে আসে জলপরি। আমি চাঁদের আলোর কাছে জানু পেতে বসে নীরবতা ভিক্ষা করি। প্রতি পূর্ণিমার রাতে অমাবস্যার অন্ধকারে পোদের ফুটোয় চাঁদ খুঁজি। হাতলে হাতলে তোমার আমার সকলের, তারা সব লাফিয়ে ওঠে পোদের ফুটোয় আঙুল গুজে। যখন আমি চাঁদ খুঁজি বলি, বোকাচোদা তোর পোদে কি চাঁদ ঢুকে গেছে? তুই বিধানসভায় গিয়ে বাল বকছিস কেন? তখনই আকাশ থেকে বজ্র নির্ঘোষে যমদূতের দুটি সখী নেমে আসে কালো ওড়না উড়িয়ে। তারা তোমার আমার মৃত্যু কামনা করে ডাইনে বাঁয়ে দাঁড়িয়ে। আর আমি তখন ঠ্যাং মেলে বসি, শকুন্তলার কোলে মাথা দিই, হরিণের শিঙে আস্তে আস্তে ভেজলিন মাখিয়ে দিই, শিংগুলি চকচক করে। আরে তখন জোনাকি ওড়ে, বুদ্ধদেব বসুর কবিতার খাতা না বই কি যেন আমার পোদের তলায় থাকে। আর জীবনানন্দ বুকের ওপরে, মাথায় এই রবীন্দ্রনাথ, তার উপরে মাথা দিয়ে শুই। নজরুল পিঠের তলায় সুরসুর করে। মাঝে মাঝে পারি না, আমি বিদ্রোহী বলে লাফিয়ে উঠি। কারাগার ভাঙতে গিয়ে সেদিনকে তো আমার জানালার কাঁচ ভেঙে ফেলেছি। কি করব বলো? সে কি, তুমি জানালার কাঁচ ভেঙে ফেলেছ? আমিও একদিন কারাগার ভাঙতে গিয়ে ভাঙ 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 কারা দাদু বলেছেন। আর কবি নজরুল বলেছেন, কারার ওই লৌহ কপাট। আমার জানালার কাঁচের ওপাশেই ছিল লৌহ কপাট। আগে কাঁচ ভাঙতাম, তারপরে লৌহ কপাট ভাঙতাম। কিন্তু জানো, আমার ছোট নাতিটা দেখে ফেললো। ও আমাকে, দিদা এরম করছো কেন, না দাদু এরম করছো কেন, কি একটা যেন বললো। এই দুরকম হাসি এই নাটকে দেওয়া হলো। কোনটা যাবে নাট্যকারও তা বুঝতে পারেনি। আরে বোকাচোদা অভিনেতা কি করে বুঝবে বলো? না, আজকে কি হয়েছে জানো, আজকে কোনো কন্টেন্ট পাচ্ছি না ঠিক জুৎসই। আর বালপনা করার মতো না আকাশে চাঁদ নেই, তাই বসে বাল বকছি। তুমি বলো, কেউ যদি নাটক করতে চায় আর বিষয় না পায়, সে নিজেকে বোকাচোদা বলে যদি বাল বকে, তাকে কি তার কোনো অপরাধ হয়? সে শুধু নাটকে গলায় কথা বলে একটা বোকাচোদামি যদি করে যায় দীর্ঘ সময় ধরে, তাহলে তাকে কে আটকায়? না, এই বোকাচোদামি দীর্ঘ সময় ধরে এই নাটকে চলতে পারে না। এই নাটকে আরো কিছু আসতে হবে, আসতে হবে, আসতে হবে। ওই যে দেখো, দূর অন্ধকার থেকে ভেসে আসছে মাদলের শব্দ, ভেসে আসছে আদিবাসীর গান। কারা যেন আসছে, কারা বলতে চাইছে, এই নাটকে আমাদের গান চাই, আমাদের অস্তিত্ব চাই, আমাদের পদার্পণে ধন্য হবে আজ তোমাদের নাট্যগৃহ। এসো দেখো, আমরা অনেক দূর থেকে আসছি, আপন করে নাও আমাদের, আমরাও বোকাচোদা। আ আ আ কেন ক্লান্ত লাগছে বলো তো? ওই যে নারকেল গাছের উপর বসে ডাকছে যে কাক পাখি, ওর কেন ক্লান্তি নেই বলো?
ও কেন ওরকম ন্যাকাচোদার মতো ডাকছে? আমাকে একবার বলে দাও। এ কি, তুমি বিষক্রিয়া এড়িয়ে পড়ছো? কে তোমাকে বিষ দিলে? জানি না, তোমার হাসিতেই হয়তো বিষ আছে। হা হা। তীব্রতার সাথে নিজের অজ্ঞতার কথা জানাই। আর তোমাকে কি বলবো? তাই বলে তাই বলে ওটাই ছিল ডায়লগ। ফাকাম, ফাকাম হচ্ছে সংস্কৃত ফাঁক। মাঝে মাঝে কেন ফাকাম হয়ে যাচ্ছে নাটকের ফ্রেম আমি জানি না, আমি জানতে চাই। খুবই দুর্বল এ নাটক আমি জানি, কোনো দিন সবল হবে না, তুমি জানো। কিন্তু আমরা যারা নাট্যমোদী, নাট্যকর্মী, বকধর্মী, তারা নাটকের গলায় যা কিছু বললেই সেটা সবাই নাটক বলে বিশ্বাস করে। এই বিশ্বাস রেখে আমরা নাটক করি। কিন্তু তা বললে তো হবে না, তুমি বালের মতো উদ্ভট আমি করে বলবে নাটক করেছ। ছি ছি ছি, এ কাজ তুমি করতে পারলে? এই ভুলভাল কথাকে তুমি নাটক বলে চালিয়ে বোকাচোদার নাটক বলে এতগুলি দর্শককে প্রতারণা করতে পারলে? আমি বিশ্বাস করতে পারছি না। দেখো, প্রতারণা আজ আমাদের মূল মন্ত্র। রাজ্য জুড়ে প্রতারণা চলছে। সরকার, কোর্ট, আইনজীবী, পুলিশ সকলেই সকলকে প্রতারণা করছে। তাই আমরা আজ এই নাটকে দর্শককে প্রতারণা করতে চাই। বাহ বাহ বাহ, শুনে খুব ভালো লাগছে। খুবই সময় উপযোগী তোমার এই প্রয়াস। আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস, বিচির ন্যায়। আমাদের এই প্রয়াস বালের ন্যায় ক্ষণস্থায়ী, বিচির ন্যায় ক্ষুদ্র।
এই কথাটি জানি যে আমি জানি নে। এ নাটক কোন দিকে চলেছে, কি বিষয় নিয়ে হচ্ছে, এ আমি জানি নে। জানি শুধু দুটি মোমবাতি রাখা আছে পাশাপাশি, একখানি তুমি আর একখানি আমি। দুটি জ্বলে যাচ্ছে মোমবাতি, পুড়ে যাচ্ছে, গলে যাচ্ছে সময়ের সাথে, তবু আলো দিচ্ছে তারা। বুঝেছ বাড়া? তা যা বলেছ, এই যে মোমবাতি দুটি, তার একখানি তুমি আর একখানি আমি। আহা, শুনলেও কি ভালো লাগে। তোমার আমার প্রেম এরকম আলোক উজ্জ্বল হয়ে সারা রাত জ্বলুক, সারা জীবন জ্বলুক। তারা আলোয় আলোয় কথা বলুক। বলো, আলোয় আলোয় যদি তোমার আমার প্রেম কথা বলে, কথা বলে ওঠে যদি তারা গানে গানে, সত্যি তাহলে কি সুর বাজে বলো তো তোমার আমার প্রাণে? তোমার আমার আলিঙ্গনে যে সুর বেজে ওঠে, আমি তোমায় জাপটে ধরলে যখন তুমি থার থার করে কেঁপে ওঠো, আমার যেন মনে হয় বৃষ্টি এলো। কোথায়? তোমার ভিতরে? না না, আকাশে, আকাশে, আকাশে বৃষ্টি এলো বলে মনে হয়। না, আমি ভাবলাম তোমার অন্তর্বাসের ভেতরে হয়তো আমাকে জাপটে ধরলে বৃষ্টি আসে। না, অতটা এখনো উন্মুক্ত করতে পারিনি নিজেকে এ নাটকে, তবে চেষ্টা করছি। কি চেষ্টা করছো তুমি? না, চেষ্টা করছি যদি কখনো নিজেকে উন্মুক্ত করতে পারি। আরো উন্মুক্ত হবার বাসনায় রাত কেটে যায়। আরো উন্মুক্ত হবার বালের বাসনায় রাত কেটে যায়।
অন্ধকার আকাশের দিকে তাকিয়ে দেখি গ্রহ তারা নক্ষত্র সকলে আকাশে ভেসে আছে উন্মুক্ত উন্মুক্ত হবার বাসনায় বড়ার হাত কেটে যায়। যদি স্পর্শ করি তোমায় যদি নাক ঠেকিয়ে পারফিউমের গন্ধ খুঁজি তোমার ঢোলাটাই জামায় তবে সে আলিঙ্গনকে আমার প্রেম ভেবে নিতে তোমার আপত্তি কোথায়? তুমিও আলিঙ্গনে আবদ্ধ করেছ আমায় সময়ের কাছে হৃদয়ের কাছে আমি জানি তুমি নিরুপায় নিরুপায় নস্কর এ গান তোমায় খোঁজে আমি লাইটার লাহা আগুন ধরাই তোমার বিড়িতে আমি নিরুপায় নস্কর তোমার আলিঙ্গনে সমর্পণ করি আমি একাকীকর যা করি সবই একাকী আমি একাকীকর যা করি সবই একাকী একাকী আর একাকী বারে বারে তোমায় দিয়ে যায় ঝাঁকি সূর্যের কাছে থেমে অতল সময়ের জঙ্গলে নেমে খুঁজেছি ঝরা পলক কখনো মিশরে কখনো তুতানখামেনে কেঁদেছে শিশু বালক অন্ধর তীরে হো হো করে হাসি সাদা পাজামা ডুবোই নীল নদে পাজামা চক চক করে নীলে সাপের মতো একে বেঁকে শুয়ে থাকি জিব্রাল্টার পর প্রণালী হয়ে উত্তম আশা অন্তরিতে আজও হাল চালাতেছি চাষা
সুমেরুতে সুবোধ বালক বরফের চাপা পড়েছে। কুমেরুতে কুতকুত করছে পাহাড় চূড়ো, নিরক্ষরেখায় বসে আছে কবে থেকে এক নিরক্ষর বুড়ো। ডেড সিতে ডুবে গেছে কত ডেড বডি, প্রশান্ত সাগর অস্বাভাবিক প্রশান্ত, অশান্ত অতলান্তিক। আরব্য রজনীর গল্প ভুলে গেছে আরব সাগরের লবণে। বদ্বীপে বসে বোকাচোদা কাঁদে সারাদিন, বদ্বীপে বসে বোকাচোদা কাঁদে সারাদিন। সুন্দরবনে সুন্দর বাঘেরা নড়ে, বান্দরবনে বান্দর হুপ হাপ করে। হাতি মারা জঙ্গলে মারা যায়নি কোনো হাতি, শুধু বারে বারে বাতি ঘর সাগরের ওপরে জ্বেলেছে বালের বাতি। ব্রাজিলের ব্রা একটু টাইট একটু ঢিলে, কানাডার কানে ময়লা জমেছে অনেক। মেক্সিকান মেকওভারে ক্যারিবিয়ান ক্যারিশমা মিশে যায়। গরুগুলি ঘাস খায়, ক্যাঙ্গারুর সাথে অস্ট্রেলিয়ায়। শীত লাগে মেরু প্রদেশে, গরম লাগে মরুভূমিতে। পটলের গাছ বেড়ে ওঠে জমিতে, মাটির তলায় বেড়ে চলে মূলো। আমি ভালোবাসি লোবালা কুকুরের ঝোলা কানগুলো। সূর্যের রশ্মিতে পুড়ে যায় গাছের পাতা, মাটি ফুঁড়ে চলে কেঁচো, উড়ে যায় প্রজাপতি। ফুলের রেণু নাকে ঢুকে গেলে তুমি হেঁচো, তুমি হেঁচো। ফুলের রেণু, শুধু ফুলের রেণু নাকে ঢুকে গেলে তুমি হেঁচো।
বরফ পড়লে আকাশের থেকে পাহাড়ের চূড়ায়, বরফের শীতলতা যেন তোমার ঠ্যাং দুখানি নাড়ায়। নেচে উঠো বরফ পড়েছে আজ বলে, ঠান্ডা লাগতে পারে ভেবে আদা গোলমরিচ খেয়েও সুপে ঝোলে। ইনকা সভ্যতায় ইনকালে ঢেলে দিয়েছ তুমি কবে, বিন্দু বিন্দু রক্ত সিন্ধু সভ্যতায় গেছে জমে। বালিয়ার সুগ্রীব মারামারি করে চলে হেতালের বনে, শ্রীলঙ্কায় রাবণ 10 মাথা নিয়ে ব্যান্ডের গান গায় একা, 10টি গলা তার 20খানি সুরে বাঁধা। রাবণ যেন আর কেউ নয়, বিভীষণের দাদা। শ্যামবাজারের থেকে শাড়ি কিনে দাও দ্রৌপদীকে, কেষ্ট শাড়ির ফ্যাক্টরি লক আউট হয়ে গেছে। দুঃশাসনের পদে অনুশাসনের ডান্ডা ঢুকিয়ে দাও, দুঃশাসনের পদে অনুশাসনের ডান্ডা শিখিয়ে দাও তাকে, চাষার পাশা খেলার ফান্ডা। তুমি বিড়ি খাও আমি বিড়ি খাই, আমাদের একতাই আমাদের বল। চল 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 ঊর্ধ্বে গগনে বাজে মাদল, ধুতির কোচায় আতর মাখিয়ে রেখো, মাখিয়ে রেখো বিচিতে বাড়ায় আতর, যেন আজ তোমার যাচ্ছে না আতর, যেন আজ তোমার যাচ্ছে না। কোনো এক দূর দ্বীপে মাছ গেঁথে তুলো ছিপে, সভ্যতা আসবেই তোমার বলের গ্রিপে।
কফি ঠান্ডা হয়ে গেছে, কফি ঠান্ডা হয়ে গেছে। আজ সেই কফি ঠান্ডা হয়ে গেছে যেন আমি আজ সে কফি গিলতে পারছি না। তুমি কিছু মনে করো না প্রিয়, তোমার ঢালা কফি আমি গিলতে পারলাম না বলে তুমি আমাকে তোমার সাধ্য মতো ক্ষমা করো। না না, আমি চাইনি জানো, তোমার দেওয়া কফি আমি প্রত্যাখ্যান করতে চাইনি, কিন্তু জানো আমি বাধ্য হয়েছি। আমি না ঠান্ডা কফি খেতে পারি না। চুপ সালা, হবা হচ্ছে নাটকের নামে। দেখো আমি না ফাজলামো করতে চাইনি, কিন্তু চতুর্দিকে এত ফাজলামো দেখে আমি এমন ঘেটে গেছি যে ফাজলামো ছাড়া আর কিছু আসছে না পাড়া। হ্যাঁ বিশ্বাস করো, ফাজলামো ছাড়া আর কিছু আসছে না পাড়া। তবু মোমবাতিতে আঙুল দিয়ে আগুন ধরতে চাই, ঠিক যেমন তোমাকে আঙুলের ফাঁকে ধরতে পারলে আমার ভালো লাগে। হ্যাঁ সুর হয়ে গেছে, ভব্রু বাহন আজ বয়ে আনো। কি বয়ে আনবে? ওটুকুই ছিল ডায়লগ। I don't know man. আজ ভব্রু বাহন। এই তো সেদিনে দেখলাম মধ্যরাতে দূর আকাশে উড়ে গেল এক বলাকা। এই তো সেদিন দেখলাম মধ্যরাতে দূর আকাশে উড়ে গেল এক বলাকা। আমি তাকে শুধালিম, তুমি কোথায় উড়ে যাচ্ছ হে বলাকা? বলাকা বলল আমায়, আমাকে জিজ্ঞেস করো না, আমি জানি না আমি কোথায় উড়ে যাচ্ছি, আমি ভালো করে জানি না। আমাকে তুমি ক্ষমা করো, আমি তোমাকে জানাতে পারলাম না। ঠিক ঠিক কথা বলাকা, আমাকে জানাতে পারলে না তুমি, আমিও জানতে পারলাম না। অজ্ঞান হয়ে রয়ে গেলাম এই মাঠের পাশে, পদে ঘষে ঘাস বসে থাকলাম সারা জীবন। সারা জীবন তোমাকে দেখে গেলাম বলাকা, তুমি সন্ধ্যার মেঘ চিরে দূর আকাশে উড়ে যাও, তুমি সকালের কুয়াশা চিরে কোথায় যেন হারিয়ে যাও। আমি জানি না
তোমার পাখায় কোন দূর আকাশের নেশা লেগে থাকে। তুমি কোথায় ছন্দে ছন্দে পালকে পালকে কুয়াশা মেখে ভোরের আলো মেখে সন্ধ্যের অন্ধকারের আহ্বান মেখে কোথায় কোথায় উড়ে যাও বলাকা। আমি জানি না, শুধু তোমার নাম আমাকে মুগ্ধ করে। শুধু জানি তুমি বলাকা, তুমি বলাকা, তুমি বলাকা। তোমার নাম আমি পড়েছি কবিতায়, শুনেছি গানে। আরে বলাকা, ওরে বালের বলাকা, মোর একবার বুকে আয়। তোর ডানায় ডানায় যে ছন্দ লেগে আছে, যে আকাশের গন্ধ লেগে আছে, একবার তুই আমাকে সেই গন্ধ দিয়ে যা বলাকা। এই কথা শুনে বলাকার হাসি পেল। আমার কান্নার সাথে বলাকা হেসে উঠল। বড়া কাক ডাকছে দেখি? না না, বলাকা ডাকছে না, ওর ডানাটা ঝাপটাচ্ছে তো, ওটার একটা সাউন্ড এফেক্ট হচ্ছে। এইভাবে বলাকা হারিয়ে গেল। যেদিন বলাকা হারিয়ে গেল সেদিন কি হলো জানো? রাতে আমি তখন চুপটি করে বসে আছি আমার ঘরের কোণে। জ্বলছিল মোমবাতি আর তার আলোক শলাকা। বলাকার ডানার সাথে হারিয়ে যাওয়ার সাথে সেদিন রাতে। ন্যাকামি করে বলছিস কেন? নর্মালি বল না। না না, এটাই নাটক, বিশ্বাস করো। সেই বলাকার বালের ডানার সাথে তার হারিয়ে যাওয়ার সাথে মিশে গেল আমার ঘরের মোমের আলোক শলাকা। তুমি জানতে বলো যে বলাকার সাথে শলাকা এসে মিশবে? দেখো, বলাকার ছিল এক এলাকা আর শলাকার ছিল আলো। বলাকার এলাকা, শলাকার আলো। হ্যাঁ, দুটো পিঁপড়ে সেদিন গাছ থেকে নেমে এলো। জানো, বিশ্বাস করো, দুটো পিঁপড়ে, শুধু দুটো, 10টা নয়, 20টা নয়, 200টা নয়, বড় বড় পিঁপড়ের কলোনি, সারি নয়, শুধু দুটো পিঁপড়ে। আমি জানি না তারা কি যুগল পিঁপড়ে ছিল, কিন্তু শুধু দুটো ছোট্ট ছোট্ট পিঁপড়ে কেমন করে গাছের ছাল বেয়ে, পাতা বেয়ে, বাল বেয়ে, বাকল বেয়ে, ঢাল বেয়ে, ফুলের পাশের রেণু বেয়ে, পায়েসের রেণু হয়তো তাদের একটু একটু করে লেগেছিল ফুলের গন্ধের পাশ থেকে, গাছের ডালের ছন্দের পাশ থেকে বিকেলবেলার আলো মেখে দুটো পিঁপড়ে এমন করে নেমে এলো। কি বলবো তোমায়, তখন পাতাবাহার গাছে একটা শুয়োপোকা উঠছিল। পিঁপড়ে দুটো শুয়োপোকাকে দেখে বলল, হে হে। আর শুয়োপোকা বলল, হে ফোক্স। হ্যাঁ, তারপর পিঁপড়ে আর শুয়োপোকা একসাথে একটা ফুলের বৃন্তের তলায় বসে কত কথা বলল তুমি জানো? তখন পাতাবাহারের পাতায় সূর্যের আলো এসে পড়েছে। ছোট্ট একটা পাতার ছিদ্র দিয়ে একটা নাম না জানা পোকা কেমন করে যেন এ সিঁদুর আটায় মিশে গেল, মিলে গেল, জুটে গেল। তারপর একটা শুয়োপোকা, দুটো পিঁপড়ে আর একটা নাম না জানা পোকা পাতাবাহার গাছের রঙিন ছায়ায়
সূর্যের কমলা রঙের রোদের সাথে মিশে নিজেদের সুখ দুঃখ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কত আলোচনা করলো। আমি পাশ থেকে দেখছিলাম ওদের এই আলোচনা, এই সংসার, পোকামাকড়ের সংসার আমাকে প্রচণ্ড আঁতেল করে তোলে। জানো, আমি যখনই পোকামাকড় নিয়ে ভাবি আমার মধ্যে একটা অন্যরকম আতলামি জেগে ওঠে। আমি ভাবতে পারি যে আমি একজন কবি, আমার নিজেকে একজন প্রচণ্ড কবি মানুষ বলে মনে হয়, একজন রাজনৈতিক সচেতন কবি মানুষ বলে আমি নিজেকে ভাবতে থাকি। ওই পিঁপড়ে, আরশোলা ওদের মতন, জানো, ওরা রাজনৈতিকভাবে প্রচণ্ড সচেতন। এই যে বারবার একটা আরশোলা মানুষের ঘরে এসে ঢোকে, বলো ও কি আশ্রয় চায় না? ওকে কি এনআরসি করে বাদ দিতে পারো তুমি? বলো, ও কি সংখ্যালঘু? তুমি বলো, একটা আরশোলা কি সংখ্যালঘু হতে পারে? একটা আরশোলা তো আরশোলাই, সে তো কালো রঙের হাগু করে। তাকে তুমি কি করে একজন গণতান্ত্রিক অধিকারে বঞ্চিত নাগরিক বলতে পারো? তুমি বলতে পারো না। তুমি পিঁপড়ে, আরশোলা, ওই যে পাতাবাহারের নিচে বসে থাকা নাম না জানা পোকা, তাকেও তুমি সহনাগরিক বলে যেদিনকে স্বীকার করবে, সেদিন তোমার দেশ, পতাকা, জাতি সকলে ধন্য হয়ে যাবে। জানো বাড়া, জানো বাড়া, তুমি জানো বাড়া? এই নাটক যেদিন ইতিহাস হয়ে যাবে, সেদিন কি হবে বলো তো? এই আরশোলা, পিঁপড়ে, নাম না জানা পোকা, শুঁয়োপোকা, সকলে বলবে তার নাটকে কত বিষয় উঠে এসেছি। বিষয় কোথায় পড়ে গেছিল কেউ জানে না, কেমন করে উঠে আসলো কে জানে। বাড়া, আমি তো বুঝতেই পারি না। তবু কেউ কেউ বলবে যে তার নাটকে কত বিষয় উঠে এসেছে, প্রতীকীভাবে তিনি কত বিষয় ছুঁয়ে গেছেন কিন্তু ধরতে পারেননি গলা চাপতে। নাটকে বিষয় উঠে আসার পরেও তার বিষয় সম্পত্তির অবস্থা একই ছিল বলে জানা গেছে। আসল নাটক না করতে পেরে রাজ্যের অবস্থা দেখে তিনি কদিন নকল নাটক করার চেষ্টা করেছিলেন। এই মহান নাট্যকারের নামে আজও আমরা তার মৃত্যু বৎসরে গলায় জুতোর মালা ঝোলাই। সেও মিথ্যে জুতোর মালা। আগুনের সাথে সাথে পতঙ্গ ওড়ে, পতঙ্গ ধেয়ে আসে আগুনের পানে। আর আকাশ রাঙা হয় গানে গানে। নাটকটা কেমন ঝিমিয়ে গেছে বলো?
কত ভালো নাটক এভাবে ঝিমিয়ে যায়। মোমের আলোয় ঘুমিয়ে পড়ে কত নাটক, কত যৌনতায় তুমি ঘুমিয়ে পড়ো। রাতের শেষে তোমার নগ্ন পদে তখন কে যেন আস্তে আস্তে সুরসুরি দেয়, আর তুমি রোমাঞ্চে কেঁপে কেঁপে ওঠো। তারপর ভোর রাতে হঠাৎ বৃষ্টি আসলে আহা, তুমি জানলার পাশে গিয়ে একটা বিড়ি ধরা, সে বিড়িখানি তোমার চিত্ত অধিকার করে। না না, আমি চাই না, এ বিড়ি আমি ধরাতে চাই না। কিন্তু এখানে আর কোনো অ্যাকশন নেই বলে কিলার হিসেবে কাজ আমার করতে হয়। যেমন দেশে কোনো কাজ নেই বলে গাঁড় পেঁয়াজি করে, এই সিএমটি আমি চেয়েছিলাম একটা উন্নয়নের নাটক হবে অথবা বিকাশের, তা হলো না জানো। বাজির কারখানায় সেই যে বিস্ফোরণ হয়ে মানুষ মারা গেল, ঝলসে গেল, তারপর থেকে না আমিও কেমন ঝলসে গেছি, আমার মাথাটাও কেমন চুদে লাট হয়ে গেছে। আর কেমন পদ ফেটে দরজা হাট হয়ে গেছে, ভাবতে পারি না আমি এই দশা কি করে হলো আমার, তোমারই বা এই দশা কি করে হলো। ফেটে দরজা পদ হাট দেখার জন্যে তুমি কেন এলে দ্বারে? দেখো মা, চালাকির দ্বারা কখনো মহৎ কার্য সম্পন্ন হয় না। এই যে তুমি চালাকি করে একটা বালের ভাট বাবাকে নাটক বলতে চাইছো, এর জন্যে মানুষ তোমায় ক্ষমা করে। আমি তো ক্ষমা চাইনি, আমি তো বলিনি মানুষকে যে নাটকের জন্য আমায় ক্ষমা করে দাও। আমি তো সরকারকে বলিনি যে সরকারকে বাল বলার জন্য আমায় ক্ষমা করে দাও। আমি বলেছি আমার ইচ্ছে হয়েছে, আমি রুখতে পারিনি বালের সরকারকে বাল বলাতে। সত্য ভাষণের এক আনন্দ আছে, সে আনন্দ আমি উপভোগ করতে চেয়েছি। দেখো, বেশি উপভোগ করতে গিয়ে না গান মারা খেয়ে না। মোর গাঁড় মারিবে যে গোকুলে মরিছে সে, something like that. Never mind.
পৃথিবীর সব কফি ঠান্ডা হয়ে পড়ে আছে পৃথিবীর একখানি কাপে। পৃথিবীর সব বাপ নিরোধ লাগাইয়াছে আপনার গোপনাঙ্গের মাপে। উপসাগরীয় উপনিবেশিকতায় কত কন্ডম ডোবানো রহিয়াছে লবণাক্ত জলে মহাসাগরে। তালয়ে কত দেশ কত দেশের পদ্মায়। তবু উড়ে যায় গাংচিল, বর্ষায় ডাকে বক, বাদুড়েরা ঝুলে থাকে সারা রাত গাছ থেকে নিবিষ্ট অধিকারে চেতনায়। হেঁটে যায় কেউ ঘাসের ওপরে শরীর ফেলে। গড়িয়ে যায় সময় মারিয়ে কত ঘটনা স্রোত। শুয়োরেরা আনমনে মূলো খেতে করে ঘোত ঘোত। এই রাত সেই চাঁদ আর তোমার নগ্ন বাসনা। আজ রাতে আমার কাছে পদ্মারাতে তুমি এসো না। জিলো না প্রদীপ আজ আমার চোখের কাছে, এনো না সৈন্যের পতাকার রং। দূর থেকে দেখো যুদ্ধের তামাশা শেষ হলে হবে সভ্যতার জাগরণ। তোমার রক্তে যে ঝন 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 বাজে, সে যে আমারই আলিঙ্গন। যৌনভাবে প্রচণ্ড দার্শনিকতায় আমি পোদ মারি তোমার, তুমি আমার। এসো ইলাগন ক্যানালের ধারে মোরা খাটের ওপরে, না হলে ছেঁড়া খাটিয়ায় পোদ মারামারি করি ধর্মের নামে। তুমি আলো, আমি অন্ধকারের পথ বেয়ে আকাশের পানে থাকি চেয়ে। বিষ্ঠা ত্যাগ করে আকাশ হতে গাংচিল বলাকা কাব্যিক ভাবে। তুমি আমি গুলে খাই ডাবে। জলে স্থলে সাবমেরিন এবং ট্যাঙ্কার, আকাশে যুদ্ধ বিমান। তুমি ক্রুদ্ধ, আমার দিকে ভ্রুকুটি ভরে তাকাও। আমি তোমার প্রতিবেশী দেশ, আমি তোমার বিরোধী রাজনৈতিক দল।
তুমি আমাকে খুনের চক্রান্ত করো, আমি নাগরিক, তুমি মারো আমায়। প্রতিদিন, প্রতি সকাল বিকেল আমার খুনের চক্রান্ত তোমার হাতে। তবু বৃষ্টি ফোটায় রেতপাত দেখি, বীর্যপাত গুনি ঝরে ঝরে পড়ে আকাশের থেকে, উর্বর করে তোলে জমি তোমার জন্মভূমি, চোদায় আকাশ দূর থেকে। আর তাতে শস্য শ্যামল হয়ে ওঠে, তোমার বগলে ঝাঁটে বেড়ে ওঠে লোম। তুমি আস্তিনের তলায় লুকো অস্ত্র, বন্দুক, ছুরি, বোম। তুমি হিংসার চাষ করো, ঘাটে ঘাটে, মাঠে, বন্দরে, সভ্যতায়, পার্লামেন্টে, বিধানসভায়। এছাড়া তোমার কোনো শব্দ জানা নেই, গন্ধবর্ণ জানা নেই, সভ্যতা জানা নেই, জানা নেই কোনো শিল্প। তুমি নকলভাবে নিজেকে প্রতিষ্ঠা করো ক্ষমতায়, তবু আকাশে উড়ে যায় বলাকা, আর মেঘের ওপাশ থেকে মেঘ পরিও কি দেয়। তোমার পদের পানে চেয়ে মিষ্কি হেসে লাথি মারে কি যেন, তুমি বুঝতে পারো না, তুমি বুঝতে পারো না বাড়া, তুমি জানতে পারো না, তুমি বুঝতে পারো না, তুমি খুঁজতে পারো না। তুমি লাথি খেয়ে কোকিয়ে কাঁদো দুই হাঁটুর ফাঁকে, মুন্ডু গুজে তুমি সারা রাত কাঁদতে থাকো। কেউ তো তোমার গাড় মেরে গেছে, তুমি জানো না সে কে। দেখো, সত্যি বলতে কি, আমিও জানি না ভালো করে কি করব। এই সভ্যতার নিদাঘ দুপুরে, অশান্ত সন্ধ্যায়, জিঘাংসাময় মৃত্যুময় রাতে, তোমাকে ছিঁড়ব কি দাঁতে, তোমাকে প্রেমের অছিলায় কি টুকরো করে ফেলব। মাংসের মতন, সময়ের মতন, জীবনের মতন। আমার ক্ষমতায় কি আমি অত্যাচার করব তোমায়? জানি না, এসব কিছুই আমি জানি না, বিশ্বাস করো রামলোচন। শ্রীরামের জয়ধ্বনি দিয়ে তুমি লেজ লাগিয়ে হনুমান সেজে জাফাচ্ছ, দাপাচ্ছ, আমি দেখছি কবে থেকে। অথবা মা মাটি মানুষ ফানুষ বলে ছ্যাবলামি করছো তুমি, দেখছি আমি কবে থেকে। আমারও ধৈর্যের একটা সীমা আছে। জীবন বিমা না থাক, আমার মাংসের কিমা আছে। আমার দাদু বেঁচে না থাক, দেশে দেশে হাজার হাজার দিদিমা আছে। রিয়া রাইমা না থাক, আমার এখনো ইনবক্সে অনেক রিধিমা আছে। দু একজন হিয়া আছে। আর সেই ছোটবেলার মামা বাড়ির স্মৃতির ছন্দের টিয়া আছে। তোমার ইউনুস না থাক, হয়তো হাসিনার জিয়া আছে। জানি না কে আছে কে নেই, এসব আমার ভাবার কথা নয়। আমার শুধু কাজ ছিল
একটা বোকাচোদার নাটক উপহার দেব তোমায়। টর্চের আলো জেলে, বিড়ির ধোঁয়ায় তোমাকে একটা বোকাচোদার নাটক দেব। একদিন এক রূপকথার ভরে তোমাকে সাজিয়ে দেব ফুলের মালার সাথে। একটা বোকাচোদার নাটক, যে নাটক তুমি অনেক দেখেছ, কিন্তু বোকাচোদার নাটক বলে কেউ দাবি করেনি। মানে কোনো বোকাচোদা বলেনি যে নাটক বোকাচোদার নাটক। কিন্তু তোমাকে দিয়ে গেছে, জানি না তোমাকে দেয় কে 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 কে, কিন্তু এই বোকাচোদার নাটকটা তোমাকে আমি দিতে চাইলাম। তুমি যদি নাও আমার ভালো লাগবে, বিশ্বাস করো। এই নাটকটা তুমি নেবে নাকি? সখী, হ্যাঁ, আমি এই নাটকটা কখনো লিখিনি, কাউকে করতে কখনো দেখিনি, কিন্তু আমি তো বোকাচোদা, তাই নাটকটা করছি। তার কারণ এটা তো বোকাচোদারই নাটক, আর তাই আমি করছি। তোমার ভালো লেগেছি? এ মা, কি বলছো? শুনতে পাচ্ছি না কি বলছো। শুনতে পাচ্ছি না তুমি কি বলছো? হয়তো আমি সময়ের সাথে হাঁটতে হাঁটতে ক্লান্ত, নগ্ন, বধির, শ্রান্ত হয়ে গেছি আজ। তোমার কথা আমি শুনতে পাচ্ছি না। ওই দিগন্ত থেকে হেঁটে আসছে দেখো, জাহাজের মতন একদল পতঙ্গ উড়ে আসছে, আকাশে ছেয়ে গেছে। ওই বড় আকাশ দিয়ে জাহাজ যায় নাকি? উড়োজাহাজের কথা বলেছি। মেঘের তালে তালে উড়ে আসছে কত পতঙ্গ। ওরা কি সভ্যতার শত্রু? ওরা কি ভবিষ্যতের মিত্র? ওদের দিক নির্দেশ কোন দিকে আমি জানি না, জানি না, জানি না। কেন এত পতঙ্গ আজ আকাশে ছেয়ে গেছে? আমাকে কেউ বলে দাও, এত পতঙ্গ কেন? আমি জানি না। দেখো আমার সারা দেহে পতঙ্গ ঠোকরাচ্ছে, কামড়াচ্ছে। ওরে ভ্রমর, আমায় গুনগুনিয়ে গান শুনিয়ে যা, অমন করে পদে ঠোকরাস না। হয়তো এ মোমের আলো ডেকে আনবে আরো কত পতঙ্গ। নগ্ন পতঙ্গের ডানায় হয়তো আমি এঁকে দেব সময়ের সঙ্গীত। আমি জানি না, বিশ্বাস করো, আমি জানি না।
বোকাচোদা বোকাচোদা আমি করছি এই নাটকে। বোকাচোদা এখন বোকাচোদামি করছে এই নাটকে। তুমি কি দেখতে পাচ্ছ রামলোচন? একবার এসে দেখো পতঙ্গ কামড়েছে বোকাচোদাকে। কেন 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 তাকে আজ পতঙ্গ কামড়াবে কেন? সে কি জানে না পতঙ্গকে কি সেই লাথি মেরে আটকাতে পারে না? না না, সে যে বোকাচোদা, তাকে আজ পতঙ্গ কামড়েছে। কোথায় গেল এই পতঙ্গ? এত পতঙ্গ কেন? না, আমাকে বাঁচতে দাও। Sorry, let's go away. এই নাটকের আর বেশিক্ষণ নেই, বিশ্বাস করো। আর বেশিক্ষণ আমি তোমাকে দেখতে পারবো না, তুমি আমাকে দেখতে পারবে না। এই নাটকে আমরা আর বেশিক্ষণ পরস্পরকে দেখতে পারবো না। আমাদের এই শুভ দৃষ্টির সময় গেছে পেরিয়ে, তুমি বিশ্বাস করো। তাই শেষের বেলায়, যাবার বেলায় তোমাকে কিছু দিয়ে যেতে চাই। এই বোকাচোদামির আগুন তোমার হাতে তুলে দিলেন। তুমি পদে ঢুকিও ভেবে বেগুন। তোমার পদে আগুন জ্বলে উঠুক, ঝাঁট জ্বলে যাক আজকে তোমার। এ নাটক দেখে তুমি ঘৃণা করো এ নাটককে। তুমি বলো বোকাচোদা, তোর পদে মারি লাথি। এই নাটক তুই করতে এসছিস আমার সাথে, গাড় পেঁয়াজি হচ্ছে নাকি?
বোকা চোদার নাটক, বোকা চোদার নাটক, বোকা চোদার নাটক হয়তো এখানেই শেষ হচ্ছে। হয়তো হয়তো এখানেই শেষ হয়ে যাচ্ছে নাটক। আমি পারছি না, আর পারছি না এই নাটক চালিয়ে যেতে, আমি আর পারছি না। বোকাচোদা, ও বোকাচোদা, এ নাটক শেষ করে দাও। সত্যি লেগেছে মা, অতটাও না। ব্যথা এরকম করছে মা, কি হয়েছো? One more.